আসসালামু আলাইকুম সম্মানিত শিকারী ভাই বন্ধুরা, রেমের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের এপিসোডে আপনাদের জন্য একটি রিলের ইন্ট্রোডাকশন নিয়ে আসলাম। সেটা হচ্ছে বুলজেনের ব্লিজার্ড 5000 মডেল। এটা হচ্ছে বুলজেন 5000 সিরিজ। এখানে একটু স্পেসিফিকেশনটা দেওয়া আছে। হার্ডেন্ড অ্যালুমিনিয়াম বডি স্ট্রাকচার, 4+1 স্টেনলেস স্টিল বল বেয়ারিং। তার মানে হচ্ছে 4+1 বল বেয়ারিং এর অ্যান্টি রিভার্স 12 কেজি স্ট্রোক মাল্টি ডিস্ক কার্বন ড্র্যাগ ওয়াশার। তার মানে ড্র্যাগ পাওয়ার হচ্ছে 12 কেজি। মেইন শেফট এন্ড মেইন গিয়ার শেফটটা হচ্ছে স্টেনলেস স্টিলের এবং অ্যালুমিনিয়াম স্পুল, ডাবল অ্যানোডাইজড মেশিনড অ্যালুমিনিয়াম স্পুল। ওকে, আমরা এবারে আনবক্সিং করি। আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড নবের। যারা এটা দেখাই যে এটা যারা রাউন্ড নব খুঁজেন, বুলজেনের এই এটা মেটালের অ্যালুমিনিয়ামের, পুরোটাই রাউন্ড নব। কালারটা চমৎকার, হালকা ব্লু শেড, গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন। মেটালটা ব্লু এবং গোল্ডেনের কম্বিনেশন। ওকে, এখানে দেয়া আছে গেমার অ্যাসোসিয়েশন গেমার ব্লিজার্ড 5000 সিরিজ। আর এখানে সুন্দর করে লাইন ক্যাপাসিটিটা দেওয়া আছে এই নিচে দেখুন। এটার লাইন ক্যাপাসিটি হচ্ছে 0.3, মানে 30 mm। আমরা 30 mm হচ্ছে 220 মিটার, 0.3 mm হচ্ছে 220 মিটার ক্যাপাসিটি। এখানে দেওয়া আছে 4+1 বল বেয়ারিং। ওকে, আমরা না সেট আপ করি। সেট আপটা সুন্দর, যা শুধু দেওয়ার পরে ভালোভাবে টাইট দিলে হবে। এটার স্মুথনেসও অনেক সুন্দর। লং থ্রো যারা করেন, লং থ্রো করতে এই রিলটা চমৎকার, অনেক স্ট্রং রিল। ওকে বন্ধুরা, যাদের এই ধরনের রিল পছন্দ তারা যোগাযোগ করতে পারেন র্যামটেকেলের সাথে। র্যামটেকেলের সাথেই থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।